চলেছি রেলে চড়ে সুন্দরী পুরুলিয়ায়। এটা দামোদর নদ, বর্ধমান জেলা অতিক্রম করে, আসানসোল থেকে বর্ধমান জেলা অতিক্রম করে পুরুলিয়ায় আমরা পদার্পণ করতে চলেছি। বর্ষারানির জলে পুষ্ট এই দামোদর নদ, দূরের ওই সুন্দর ওই পাহাড়টি যেন আমায় ডাকে। তার ডাকে সাড়া না দিয়ে আমি পারি না। এই যেন প্রকৃতির প্রতি অমোঘ টান আমার। ট্রেন যাত্রার এই এক অনন্য এবং অনির্বচনীয় অভিজ্ঞতা। চারিদিকে সবুজ শ্যামলিমায় মাঠ ঘাট, নদ নদী, দূরের ওই পাহাড়টি ঘেরা। দূরের এই পাহাড়টি দেখলে বুঝতে পারা যায় এ গড় পঞ্চকোটের পাহাড়। এক অনন্য ঐতিহাসিক ঐতিহ্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে এই পাহাড় নিজস্ব গতিতে ট্রেন ছুটে চলে। মাথার ওপর পেঁচা তুলোর মতো আকাশ, মেঘ, মনে হয় যেন গাছগাছালিগুলো পেছন দিকে ছুটে, আমরা যেন স্থিরভাবে দাঁড়িয়ে। ঠিক তা নয়। পুরুলিয়ার এই নান্দনিকতা, তার এই নান্দনিক সৌন্দর্য হৃদয়কে স্পর্শ করে যায়। পুরুলিয়ার এই প্রকৃতির তিলোত্তমা রূপ বারে বারে দেখেও আস মেটে না। একটা স্টেশন, তারপর একটা স্টেশন, মানুষজন জীবন এবং জীবিকার তাগিদে ছুটে বেড়ায়। আমরা অতঃপর জয়চণ্ডী পাহাড় স্টেশনে এসে নামি। এ এক ঐতিহ্যমণ্ডিত, সত্যি রাজবাড়ির আদলে তৈরি করা এক স্টেশন। দেখে মনেই হবে না পুরুলিয়ার মতো একটি জায়গায় একটা এত সুন্দর ঐতিহাসিক এবং ঐতিহ্যপূর্ণ একটা স্টেশন। এই সেই জয়চণ্ডী পাহাড়। দূরে দেখা যায় সত্যজিৎ রায়ের হীরক রাজার সেই দেশ, যা আজও আমাদেরকে ডাকে তার দিকে। আমরা ততক্ষণে জয়চণ্ডী পাহাড় অতিক্রম করে রঘুনাথপুর পৌঁছে গেছি। এক অনন্য অভিজ্ঞতা, সুন্দর এই যাত্রা। বিদায় জানাই সবাই।